হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের ধানগুলো শুকানোর জন্য দিয়েছিলাম, সেই ধানগুলো ওই দিন শুকোয়নি। আজকেও ওই ধানগুলো রোদ্দুরে দিতে হবে। সকালে এসে দেখি যে এখনো আকাশটা মেঘলা অবস্থাতেই রয়েছে, তাই এখনো আমরা এই ধানগুলো মেলা করিনি। রোদ্দুরে উঠলেই তবেই ধানগুলো মেলা করব, তার আগে নয়। আর আমরা যেখানে ধান শুকোতে দিয়েছি সেইখানে আমাদের আরো একটা ধানের জমি আছে, সেই ধানগুলো এখনো কাটা হয়নি। তাই এই ধানগুলো কাটার জন্য মেশিন চলে আসলো। তারপর বেশি দেরি না করে তাড়াতাড়ি করে ধানগুলো কাটাও হয়ে গেল। আর এই ধানের জমি থেকে এই ধানগুলো হয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ধানগুলো মেলা করা হয়ে গেল, আর আমাদের এই ধানগুলো শুকিয়ে গিয়েছে। তাই আমাদের এই ধানগুলো বাড়ি নিয়ে যেতে সন্ধ্যা 6টা বেজে গিয়েছিল।